তুমি একটা ছুরি নিয়ে লাঠিটির শেষ প্রান্তে হাতুড়ি দিয়ে ভরে দাও। ঠিক আছে, আমরা ছুরি নিয়ে আর হাতুড়ি নিয়ে ভালো করে লাঠিটা শেষ প্রান্তে ভরে দিলাম। তারপর আমি কি করব? আর লাঠিটি ঘুরিয়ে 4 ফালি করো এক্স এর মতো। হ্যাঁ, আমি পুরো লাঠিটাকে 4 ফালি করে দিয়েছি, পুরো এক্স এর মতো। এর 2 মাথা সূচালো করো লাঠিটার মাথাগুলোকে ভালো করে সুচল করে নিচ্ছি, কিন্তু এটা করলে কি হবে? তারপর আমি কি করব? এবং একটি ছোট্ট লাঠিকে শেষ প্রান্ত পর্যন্ত ভরে দাও। একটা ছোট্ট লাঠি নিয়ে নিয়েছি আর সেটাকে আমি একদম পুরো লাঠির শেষ প্রান্তে ভরে দিলাম। এখন অন্য পাশেও একই কাজ কর। অন্য পাশেও একই কাজ করে নিয়েছি, কিন্তু তারপরে কি করব? লাঠিটাকে শক্ত করে বেঁধে নাও। হ্যাঁ, আমি লাইটটাকে শক্ত করে বাঁধছি, বাট দাঁড়াও, তোমরা কি পারবে? এক চোখ বন্ধ করে লাইক আর সাবস্ক্রাইব একসাথে করতে? একবার কিন্তু ট্রাই করেই দেখতে পারো। এখন তুমি এই লাঠিটা দিয়ে মাছ শিকার করতে পারো। আচ্ছা, আমি মাছ শিকার করতে চাই, আর তোমরা এই ট্রিক্সকে 10 এর মধ্যে কত দেবে সেটা তোমরা কমেন্টে জানাও।